এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে একটা র্যান্ডম ভিডিও থাকবে। এটা হচ্ছে অনেক দিনের কতগুলো ক্লিপ নিয়ে বা বলা যায় যেটাকে অনেক দিনের কিছু ফুটেজ নিয়ে আমি একটা ব্লগ বানাইছি, অনেক ছোট ছোট, যার জন্য হচ্ছে আমি সবগুলো একত্রে করে ব্লগটা হচ্ছে রেডি করছি। তো এদিন হচ্ছে আমরা সবাই বাসায় সবাই বের হয়েছি, আমরা ঘুরতে বের হয়েছি। আমরা যাব হচ্ছে একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে রাস্টিক লঞ্চ। এই রাস্টিক লঞ্চের ব্লগ আমি আগেও একটা শ্যুট করছি আমার ফ্রেন্ডদের সাথে। তো আজকে যাচ্ছি ফ্যামিলি শো। পিছনে হচ্ছে ফটো সেশন চলতেছে, বাকিরা এখনো বের হয় নাই, বের হবে। রাফা আসো, রাফা আসো, এখানে আসো, দিদির কাছে আসো। রাফা আসো, বলো কিছু বলো। এই যে এটা হচ্ছে আমার একটা কাজিন, ওর নাম হচ্ছে হামিম। আর হচ্ছে এটা আমার একটা কাজিন। তোমার নাম কি বলো? আমার নাম জাহিন হোসেন রাফা। হ্যালো হ্যালো। রাফা, আমার সাথে একটু ছবি। আচ্ছা, এটা হচ্ছে আমার খালা, ও থাকে হচ্ছে সিলেটে। হাই। সো চলেন এখন আমরা যাই। তো এই তো চলে আসছি রাস্টিক লঞ্চের ভিতরে। ইন্টেরিয়র তো আমি আগেও একটা ভিডিওতে দেখাইছি, আজকেও একটু দেখাচ্ছি। সবাই বসে আছি, আমরা আড্ডা দিচ্ছি আর হচ্ছে গিয়ে ফুড অর্ডার করব। আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেছে, তো আমরা হচ্ছে এখন মেনু কার্ড দেখে দেন ফুড অর্ডার করব। আর ওদের হচ্ছে গিয়ে আগে আরও ছোট ছিল রেস্টুরেন্টটা, এখন রেনোভেশন করে অনেক মোটামুটি বড়ই করছে, ভালো। তোমরা কি খাবে আমরা কেমনে বুঝবো? আয়াত কি বার্গার খাবে? হ্যাঁ, আয়াতের বার্গার। আমি এক সেকেন্ড। তো এই তো সবাই ফটো সেশন চলতেছে, আমরা সবাই সেলফি তুলতেছিলাম। আর আমার হাজব্যান্ড এখনও আসা নাই, ও হচ্ছে অফিস থেকে আসবে। তো আমরা সবাই ডিসকাশন করতেছি যে কি ফুড অর্ডার করব, কে কোনটা খাবে। তো ফাইনালি ফুড অর্ডার করছি, করে হচ্ছে সবাই এখন ওয়েট করতেছি যে কী নিব, সরি ফুড আসার জন্য ওয়েট করতেছিলাম। আর এই তো আমার কাজিনগুলা সব এই পাশে বসছে, আর খালাগুলা সব ওই পাশে বসছে আমার বাবাকে মাঝখানে রেখে। আর আমার কাজিনগুলো সব হচ্ছে আমার এই খালু ওকে মাঝখানে রেখে তারা বসছে, তার সাথে তার বসতেই হবে। যাই হোক, আমার এই খালুটা কিন্তু অনেক মজার, আপনারা তো দেখেছেনই হচ্ছে কক্সবাজার ব্লগে। আমার দুলা ভাই কে খাদিজা ছিল, এত সুন্দর থাকে। বলছি তুই এত সুন্দর বেশে যে থাকোস। না, দেরি আছে, আসবে আসবে। এই যে পুরা ছেলেটা। এই তো আমাদের ফুড চলে আসছে, এটা ছিল চিকেন চাউমিন, খুবই টেস্টি ছিল। দেন হচ্ছে একটা পিৎজা ছিল 12 ইঞ্চ, এটা হচ্ছে থাই স্যুপ। দেন হচ্ছে আমরা চকলেট ব্রাউনি উইথ আইসক্রিম অর্ডার করছি, সরি সিজলিং ব্রাউনি উইথ আইসক্রিম, এক্সট্রিমলি সরি, আমার ভুল হয়েছে। দেন হচ্ছে চিকেন ললিপপ, তারপরে হচ্ছে বার্গার। তো সবাই মিলে এগুলো খাচ্ছিলাম। বলেন তো কেমন? ইয়াম্মিটা খুবই ভালো হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি। কেমন কেমন? কিসে কেমন? ইয়াম্মি ইয়াম্মি। ওকে, এর নাম কি? এই খাবারের নাম কি? মোমো। মোমোস। মোমোস উইথ চপস্টিক উইথ গ্রিন সস। বাবা মা এটা। আই বাবা মা এটা। এটা হচ্ছে আরেক দিনের ফুটেজ। আজকে হচ্ছে আমরা সবাই ঘুরতে যাব হচ্ছে কানায়া, নৌকাতে ঘুরবো। তো চলেন কানায়া ঘুরে আসি। কোথায় যাচ্ছি বলো? Hello guys. Today we are going to Antaka. চলো। আমি কই? আমি নামে নাই। শিটম্যান, আহারে কি আল্লাহ। আল্লাহ, আমার ভালো লাগে।
ও পানি হয়েছে তো অনেক। কে রাসেল মামা? এই রাসেল মামার একটা ফোন দাও তো আম্মু। রাসেল মামার একটা ফোন দাও না, আমি ভিডিও করতেছি, আমি ভিডিও সে বসে এসে ফোন দিতে। সুন্দর, কি মজার বাতাস। তো ওই যে দুই পাবলিক তারা হচ্ছে জুস খাচ্ছে, আর আমরা হচ্ছে দিক দিয়ে নৌকা ওঠার আগ দিয়ে কিছু চকলেট চিপস এগুলা খাবার দাবার কিনে নিচ্ছি। কোক নিচ্ছে আম্মু দিক দিয়ে, আর হচ্ছে গিয়ে দিক দিয়ে আমার খালা মনে হচ্ছে চা খাচ্ছে। না 10টা নিচ্ছি, খাবেন ইটস নট স্পিড বোট, এটা বোট এমনি, এখানে বসে দেখা যায়, যাওয়া যায়, এটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটাও সুন্দর। এই হয় নাই, এটা নিলে তো ভালো। এটা সুন্দর তো, এটা গতবার আমরা দেখছি জানো ফেরা, আমরা গতবার ঠিক নিয়েছিলাম, ওটা অনেক। এই যে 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 ওই জুই পাশে, আসো আসো আসো। কোনটা নিছে এবার? তো আমাদের বোট হচ্ছে ঠিক করা হয়ে গেছে, আমার খালু গিয়ে হচ্ছে বোট ঠিক করে আসছে, আর আমরা হচ্ছে তো হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি নৌকা ঘাটের এদিক দিয়ে, আর পেছনে হচ্ছে গিয়ে খালামুনিরা আছে, সামনে হচ্ছে আমি আমার বোন যাচ্ছি, আর আমার খালু ওরা হচ্ছে গিয়ে বোটের উপরে বসে আছে। আর এটা হচ্ছে গিয়ে অনেকটুকু সামনে গিয়ে দেন হচ্ছে আপনাদের বোটে উঠতে হবে। ওই যে দেখা যাচ্ছে দূর থেকে যে ওরা বোটের উপরে বসে আছে। আমরা হচ্ছে গিয়ে নৌকা ভাড়া করছি ঘন্টা হিসাবে, ঘন্টায় 300 টাকা। সো আমরা এখন বোটে উঠবো। তো এই তো আমরা সবাই হচ্ছে গিয়ে নৌকায় উঠলাম, আমরা সবগুলো মিলে নৌকার ছাদে উঠে বসছি আর কি, যাতে দেখা যায়। ভেতরের দিকে বসলে কি মানে অতটা খোলামেলা না আর কি, যার জন্য হচ্ছে আমরা সবগুলো ছাদের উপরে উঠছি, উঠে বসছি। তো এই দিক দিয়ে হচ্ছে গিয়ে আমি সবাইকে ডাকতেছি যে একটু আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো ওরা হচ্ছে গিয়ে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো অবশেষে ওরা তাকাইছে, তাকায় হাই দিচ্ছে সবাই, আম্মু, আমার খালামুনিরা, আমার হচ্ছে কি আরও 2টা কাজিন, আমার খালু। তো খুবই ভালো লাগতেছিল, যদিও প্রথম ওঠার পর হচ্ছে অত বাতাস ছিল না, আমাদের গরম লাগতেছিল। দেন যখন নৌকাটা চলা শুরু করছে আস্তে আস্তে, তখন খুব ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছিল। আর হচ্ছে কি সবচেয়ে বড় কথা, ওদিন রোদ খুবই কম ছিল। তো এই তো এটা হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম নিজেকে। তো খুবই মজা করছি আমরা ওই দিন। শাপলা হচ্ছে গিয়ে আমরা নদী থেকে, নদী বলতেছি কেন, নদী তো মেবি, ওইখান থেকে হচ্ছে গিয়ে আমরা শাপলা নিছি, প্রায় 1 কেজির মতন শাপলা মনে হয় সবাই নিছে। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে আবার মাঝখানে মাঝখানে একটু খাচ্ছিলাম, তো সবাই চিপস খাচ্ছিল, খুব মজা ছিল। ছবি তোলা। তো আমরা হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা নিলাম, খুবই সাউন্ড ছিল। যদিও হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে এত বেশি এনজয় করতেছিলাম আর এত চিল্লাপাল্লা করতেছিলাম, যার জন্য হচ্ছে গিয়ে নৌকার মানে ইঞ্জিনের সাউন্ড আমরা আসলে শুনিনি। তো আমরা খালামুনি খালু সব একসাথে হলে না আমরা খুবই মজা করি, বলতে গেলে আমরা একাই 100 সবগুলো, বাহিরের কাউকে লাগে না, আমরা খুব ফ্রেন্ডলি, সবাই খুব বেশি মজা করি। তো খুবই ভালো লাগতেছিল, সবাই খুব মজা করতেছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমরা প্রায় 2 ঘন্টার মতো নৌকাতে ছিলাম। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে হচ্ছে গিয়ে কিছু নাস্তা করব। তো সবাই মিলে ডিসাইড করছে যে আমরা হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে যাব, এটার নাম হচ্ছে গিয়ে ফুড পার্ক। আমরা এখানে যাব হচ্ছে বটি কাবাব খাইতে, আমার স্পেশালি এখানের বটি কাবাব খুবই পছন্দ। আর এই তো সবাই বসে আছে, এই যে দিক দিয়ে হচ্ছে গিয়া সব হচ্ছে বড় মানুষ, বড় পার্টি, আর ওদিক দিয়ে হচ্ছে আমরা সব বাচ্চা পার্টি বসেছিলাম, আর সবাই হচ্ছে গল্প করতেছে। আমরা খাবার অর্ডার দিয়ে দিছি, অর্ডার দিয়ে হচ্ছে গিয়ে গল্প করতেছি, সবার খুব ক্ষুধা লাগছে। আর আমার খালু হচ্ছে গিয়ে অফিস থেকে এসে জয়েন করছে। তো এই তো আমাদের ফুড চলে আসছে, আমরা হচ্ছে বটি কাবাব আর হচ্ছে কি পরোটা অর্ডার করছি, আমার খুবই পছন্দের একটা খাবার। আমি অনেক জায়গায় বটি কাবাব খাইছি, বাট এখানেটা আমার কাছে বেস্ট লাগে। এটা হচ্ছে আরেক দিনের ফুটেজ। আমরা 4 জন হচ্ছে গিয়ে বের হইছি, আমার বাবা চলে যাওয়ার আগ দিয়ে
আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো। সো এগেন আমি আমার ফেভারিট রেস্টুরেন্টে যাচ্ছি, যেটা কিনা রাস্টিক লঞ্চ। ওখানে গিয়ে আমরা একটু রাত্রে ডিনার করব, দেন একটু টাইম স্পেন্ড করা হবে। এই তো তো সবাই হচ্ছে গিয়ে বসে আছি, আমরা চলে গেছি, তো ভেতরে বসে আছি ফুড অর্ডার করে। ফুড আসার জন্য আমরা হচ্ছে ওয়েট করতেছি, আর আমি এদিক দিয়ে হচ্ছে গিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো ওই যে আম্মু আর বাবা বসে আছে, গল্প করতেছে। আর এই তো আমার বোন, আম্মু ডাক দিয়ে কি জানি বলতেছিল, আচ্ছা যাই হোক ভুলে গেছি। আর আমার বাবার হচ্ছে মন খারাপ ছিল, কারণ হচ্ছে সে 2 দিন পর চলে যাবে আবার তার ব্যস্ততম লাইফে। তো যাই হোক, কি আসলে কিছু করার নাই, বাস্তবতা এমনই। সবারই একটু মন খারাপ ছিল, তাও আমরা মন ভালো করার জন্য আসলে একটু বাইরে আসছিলাম। তো এই তো আমাদের ফুড চলে আসছে, আমাদের সেট মেনু। আমরা হচ্ছে একটা সেট মেনু অর্ডার করছিলাম, আর আম্মু হচ্ছে সেট মেনু খাবে না, সে হচ্ছে গিয়ে ললিপপ খাবে চিকেন, এটা তার অনেক পছন্দের। তো এই তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। নেক্সট কোনো ব্লগ দেখার জন্য, নেক্সট ব্লগ দেখার জন্য আসলে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, আর আমরা এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করব, দেন খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে বের হয়ে যাব, বাসায় চলে যাব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সি ইউ, বাই বাই।